জনসন বিহুলা কলরম আমি মানব মানব হইয়া কেমন ভাবে পঞ্চকুড়ি লুইর কলাই করিব অন্য ন্যায় রন্থন করিব বিহুলা পারিব না হয়ে তব হয়েছি শরণাপন্ন বিহুলা তোমা আমার পথ বলে কৃষ্ণা পারিব পারবি পারবো কেমন কিন্তু কেমন ভাবে মাছ থেকে ফিরে গিয়ে মাছ কে বলবে কোদাই পালে বাড়ি হতে কাঁচা হাড়ি কাঁচা সরা আড়াই হালা উলবে নেনে আমার নাম স্মরণ করে তিনটি সংখ্যা ধরে দিয়ে রন্ধন বসিমা ধরাধামে আশীর্বাদ করে তোরে বলো বাসনা পূর্ণ আমি এক্ষুনি দাঁড়িয়ে দিকে পাঠাচ্ছি সেটাই কবলে বাড়ি মা
अभी आशीर्वाद आयमा अभी आशीर्वाद आयमा Oh,
তোর মাটা মারা গেলে একটু আমার খবর দিলি নি? সেই মা মরেনি। তোর মা মরেনি? মা মরে গেলে কোলায় কাজ আবাদা থাকতো। হ্যাঁ, তুই মা আমা করে কাঁদে বাবা। তাহলে তোর শাশুড়ি মরে গেছে? ও খুড়ো, ওই ঝাড়ে কবে পড়েছে গো? ঝাড়ে কবে পড়েছে? আচ্ছা বাবা, তোমার বড় শালি মারা গেছে। ওই আলি আলি যাই গো, যাই গো, আলি আলি যাই গো, আলি আলি যাই গো, আলি এবারে বুঝি যাব মরে, আলি আলি যা। আলি আলি যাচ্ছে কোথায় যাচ্ছে বলি? ওমা দি গোদাই গেলি রে, পরে জিজ্ঞাসা করবো, আগে একটু জল খেয়ে নি। এই বৌমা কোথায় গেলে? একটু ডাক্তার জল খেয়ে। আমার দাঁতের পাটি পড়ে গেল রে। কার দাঁতের পাটি পড়ে গেল বলছো? কোথায় পড়ে গেছে বাবা? বলে কয়ে দাঁতের পাটি পড়ে যাওয়া চোর তো বুঝে শুনিনি। এটা তোমার তোমার বৌমা আত্রি করে পড়তো গো, তোমার বৌমার তোমার বৌমা আত্রি করে পড়তো, তোমার বৌমার হাইটি সব বলেছে না, নাইটি বলে না হাইটি, এটা হলো নাইটি। ওই হলো, তা তুই পরে ঘুরতেছিস কেন? জামা প্যান্ট নিয়ে তা কি করবো? দেখো পুরো তোমার বৌমার আমি খুব ভালোবাসতো। ভালোবাসি? খুব ভালোবাসতো। হ্যাঁ, ভালোবাসার কথা তো। আচ্ছা বাবা, কেমন বৌমাকে ভালোবাসি একটু বলতো। ওই আমার অতি সাদের বিয়ে, জমি বন্ধকে দিয়ে তিন দিনের জ্বরেতে বউ গাছে মোহরে। ছিল ফোড়া বলতে দেয় না, হা পানে চর বলো একদম। বড় বগলে ছিল ফোড়া, তুলে খেতামে মোড়া। এবার খাবে এ মোড়া না কে রে তোর ভক্ত না গো। পঞ্চাদের বিয়ে বউ ঘন মধ্যে হাত তো ঝোড়া ঝোড়া ছিল ধরা, বউ হাত তো ঝোড়া ঝোড়া, গুনা কাটিলে যেখানে সেখানে আমি খাটাই যে মশারি, লোকে বলে গোদাই বাবা এখানে ওখানে থাকি,
এবার বুঝি ছেড়ে যাব গো হরি কাশি বলো হরি বলো হরি বলো হরি বলো হরি হরি বল ও মা সঙ্গে চলে যাব রে তুই একটু দাঁড়া রে তুই কত দূর গিয়েছি রে ওই তো বাবা রে ও করে ও বাবা ওই তো ওই তারাটা মনে হচ্ছে ওই তারা ওই তুই দাঁড়া রে তোর সঙ্গে যাব রে এই পাগল হই দেখো আর পাগলের মতো হইছি পাগল হইনি বৌমার এত ভালোবাসা বাসি খুব ভালোবাসুন ভেলিগুড়ির মতো পুরো তুই বে করবি বে না করে না করবি আমার কাজ আমি সেরে চলে যাবো সকাল থেকে কপাল চুল করছিল ওই দিনে কপালে খালি চুল করছিল বে পাচ্ছিল ওই জিনিস এখনো বে করবো বে করবি হ্যাঁ হেই বে করবো আমি বলে ফেলেছি আবু বলে বে করবো কে মেয়ে দেবে মেয়ে আছে ভালো তোর হাতে মোটামুটি আমার আছে জানা ওই দেখি হাতটা খোল দেখি এই সব বলেছে আমার জানাশোনা আছে আছে মেয়ে ভালো হবে তো হেভি মেয়ে রে তো ঝক করে চল বে দিবি বিয়ে করবার জন্য তো এরম করলে হবে না বিয়ে করতে গেলে এখনকার মেয়েদের ফোন দিয়ে বিয়ে করতে হবে ও খুড়ো হো যা টাকা ছিল তোমার বৌমার পদে সবে চলে গেছে গো তাহলে ফোন দিতে পারবি না বলতে না ফোন দিতে পারবো না বৌমার পদে সব চলে গেছে এই ডাক্তার দেখাতে গিয়েছে হ্যাঁ ডাক্তার দেখাতে গিয়েছি তো আর তোর বিয়ে করার দরকার পড়েছে হ্যাঁ ফোন দিয়ে বিয়ে করতে পারবি না না পয়সা কুড়ি নি তাহলে তোর বিয়ে হবে না ও খুড়ো বিপদে পড়ে যাব সামনে বৈশাখ মাস তারপরে শীত শীত এলে আমি মরে যাব ঠান্ডার সময় এই একটা যুক্তি দেব বল তোর গলায় কুড়ি বেঁধে দেবো আর নগদ থেকে ভিক্ষে করে আসবে সেই ভিক্ষের পয়সা নিয়ে বিয়ে হয়ে যাবে হারামির বাচ্চা রে পুরো হারামির বাচ্চা আমি এস্টার বংশে জন্মগ্রহণ করি নাকি ভিক্ষা করতে যাবে তুই যা পারিস তো যা ও বিয়েটা করবি তুই আর আমি ভিক্ষে করে আইব হ্যাঁ আমি পারবে না তুই পারবি নি না তবে তোমার সেন্টিমেন্টে না তুমি থাকো বাবা হ্যাঁ কেন আয় চল না ও খুলো খুলো যাবো খুলো যাবো ভিক্ষা করতে যাবো কি ঢেমুনির পাল্লায় পড়েছি রে ও আমি গলাই কুঠি ও মা ঝক করে আঁচিল খোল ঝক করে তারা যে কজন আছি ঝক করে আঁচিল খোল যে না টাকা দিবি তার পা ধরে জড়িয়ে শুয়ে পড়বো আমি গলাই কুঠি বেদে মায়েরা যাব তোমাদের দ্বারে আমি গলাই কুঠি বেদে মায়েরা যাব তোমাদের দ্বারে গো আমি গলাই কুঠি বেদে মায়েরা যাব তোমাদের দ্বারে গো আমি গলাই কুঠি বেদে মায়েরা গোলা ফেটে গেলি কেউ টাকা দেবে নে থালাইতে যা টাকা দেবে সব কোটি কোটি কয়েন ভর্তি করে দে তুই যেখানে দেবে সেখানে যেতে পারিস নি শুধু থালায় কোটি কোটি কয়েন আমরা কুড়ো কুড়ো
যা হয়েছে হোক, 10 টাকা আমার নায়ক মাতা দিয়েছে, 10 টাকা নিয়ে একটা ফুলির মালা কিনব আর সাজুগুজু করে চলে আসব, তুই মেয়ে দেখে পুরো ফাইন করে রাখবি। ঠিক আছে ঠিক আছে, লুবে এখন লুবে না লুবে না, টাকা গড়ে গড়ে আসছে রে বাবা, হাওয়ায় উড়ে আসছে রে বাবা, রে কুড়ো আমি সাজুগুজু তুই মেয়ে দেখে পুরো ফাইন করে আসবি। ঠিক আছে বাবা যাও, কি সম্পূর্ণ তাহলে পড়েছি দেখো না, রানী মামার পাড়ি আছে খাঁচা ছড়া শেখাও, আমি একটু করি মোটে শেখালুনি বলে এই